আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন তিলক। হে শ্রী বিষ্ণু, যদি পদ্মিনী এইভাবে রসায়ন বিদ্যার অপব্যবহার করতে থাকে তাহলে অনর্থ হয়ে যাবে। আর কাল চক্র নিজের মাধ্যপন্থী গতি ভুলে যাবে। ব্রহ্ম ভগবান, পদ্মিনীকে ওর পাপের জন্য শাস্তি অবশ্যই দেওয়া হবে। এখন আমি এদের আরো বড় করে দেব। আমি রসায়ন বিদ্যাও জেনে গেছি, এখন আমি এর প্রমাণও পেয়ে গেছি। বাচ্চারা ওঠো। কে তুমি? আর আমার বাচ্চারা কোথায়? এই দুজন যুবককে। আমি আপনার পুত্র পিতাশ্রী। না না, ওরা তো বাচ্চা আর তোমরা তো যুবক। এরা আপনারই সন্তান ঋষি শ্রেষ্ঠ, এরা আপনারই সন্তান, এরা আমাদের বাচ্চা। হ্যাঁ মাতাশ্রী। প্রণাম পিতাশ্রী। আয়ুষ্মান ভব। প্রণাম মাতাশ্রী। সর্বদা সুখী থেকো। কিন্তু অসম্ভব সম্ভব কিভাবে হয়ে গেল? আমাদের ছোট বাচ্চারা যুবক কি করে হয়ে গেল? আমি বিশ্বাস করতে পারছি না। আমি এদের বড় করেছি, আমি। হ্যাঁ? এদের ওপর রসায়ন বিদ্যার প্রয়োগ আমি করেছি। এখন আমি বুঝতে পেরে গেছি যে আমি রসায়ন বিদ্যাও জানি। আমি রসায়ন বিদ্যা জেনে গেছি, আমি তার প্রমাণও পেয়ে গেছি। মূর্খ, কত বড় অপরাধ করেছো তুমি, এটা তুমি জানো না। তুমি আমার বাচ্চাদের কৈশোর কেড়ে নিয়ে ভালো করনি। আরে এখনো পর্যন্ত তো আমার মাতৃত্বও তৃপ্ত হয়নি এদের বাল্যকাল থেকে। রসায়ন বিদ্যা গ্রহণ করার পর তুমি এত উন্মত্ত হয়ে গেছো যে তুমি আমাদের প্রণাম করতে ভুলে গেছো। এই অপরাধ ক্ষমার যোগ্য হলেও কিন্তু আমাদের বাচ্চাদেরকে যুবক করে দেওয়া অপরাধ ক্ষমার যোগ্য অবশ্যই নয়। আমাদের বাচ্চাদের সম্বন্ধে তুমি কালচক্রের গতিকে তীব্র করে যা অপরাধ করেছো তার জন্য তোমাকে শাস্তি দেওয়া উচিত। জীবনকে বোঝার, ওকে অধ্যয়ন করার প্রথম সিঁড়ি হচ্ছে কাল, আর তুমি সেই সিঁড়ি ভেঙে দিয়েছো। বাচ্চারা সরল হয়, নিষ্পাপ হয়, কিন্তু তুমি নিজের রসায়ন বিদ্যার লোভে ওদের সারলতার বলি চাড়িয়ে দিয়েছ।
তুমি বাচ্চাদের ওর মায়ের কোল থেকে কেড়ে নিয়েছো। তুমি আমাদের আশ্রমকে রসায়ন বিদ্যার অনুচিত ব্যবহারে দূষিত করে দিয়েছো। ওর শাস্তি তুমি অবশ্যই পাবে। হে অপ্সরা, আমি সদানন্দ ঋষি তোমাকে অভিশাপ দিচ্ছি যে তুমি দেবলোক থেকে বিচ্ছেদ হয়ে অসুরদের কুলে জন্ম নেবে, কারণ তোমার মনোবৃত্তি অসুরদেরই মতন। না না, এরকম করবেন না ঋষিবর, আমাকে ক্ষমা করে দিন। আপনার অভিশাপ আপনি ফেরত নিয়ে নিন। যেই মায়াবী এবং রাসায়ন বিদ্যার জন্য তুমি গর্বিত, ওটা তুমি ভুলে যাবে। না না ঋষিবর,